হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু বং কিচেন ওয়ার্ল্ড। আমি দীপান্বিতা। আজ আমি দেখাবো সুজি আর ডিম দিয়ে এমন একটি স্ন্যাক্স যেটি বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে, আর এটি বানাতেও সহজ, খেতেও ভালো। তাহলে চলুন এই রেসিপিটা বানানো শুরু করি। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিলাম। এবার আমি একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দেব। এবার আমি অ্যাড করব চিনি। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। আমি এবার চিনিটাকে ডিমের সাথে ভালো করে গুলিয়ে নিচ্ছি। ডিমের সাথে চিনি ভালো করে মিশেও গেছে, মিক্সড হয়ে গেছে, আর চিনি পুরো গলেও গেছে। ডিমের সাথে চিনি গলানোর পরে আমি এবার নিয়ে নেব সুজি। 1 কাপ সুজি নিয়েছি আমি। অল্প অল্প করে সুজি মিক্স করছি। খুব ভালো করে সমস্ত সুজি মিশিয়েও নিয়েছি আমি। এবার আমি অ্যাড করব গুঁড়ো দুধ। এখানে 3 টেবিল স্পুন গুঁড়ো দুধ আছে। এবার এটাকেও ধীরে ধীরে মিশিয়ে নেব। এবার অ্যাড করছি সামান্য ময়দা। ময়দা অ্যাড করার পর আমি এটাকে হাতেই মিশিয়ে নেব, কারণ মিশ্রণটা অনেক গাঢ় হয়ে গেছে। এবার আমি সুজির ডোটাকে 1 ঘন্টা রেখে দিচ্ছি। এক ঘন্টা পর ফিরে এসেছি। আমি 2 হাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি সুজির ডো থেকে অল্প অল্প করে সুজি নিচ্ছি। হাতের তালুর সাহায্যে আমি গোল বল পাকিয়ে নিচ্ছি। আমি হালকা চ্যাপ্টা শেপ করে নিলাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন যে কোনো শেপ করতে পারেন। আমি এভাবে ধীরে ধীরে সবকটা তৈরি করে নেব। আমি সবকটা তৈরি করে নিয়েছি। এবার এগুলো রেডি ভাজার জন্য। ভাজার জন্য আমি ফ্রাইং প্যানে সাদা তেল নিলাম। আমি ডিপ ফ্রাই করব বলে তেলটা একটু বেশি নিয়েছি। আমি একটা একটা করে সবকটা দিয়ে দেবো। বাই দ্য ওয়ে, এই ফ্রাইটা আমার মা করছে, আর ক্যামেরায় আমি আছি এই মুহূর্তে। সবকটা তেলে দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব লাল করে ভেজে নেব। পুরো ভাজাটা একদম লো ফ্লেমে হবে। সবকটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এক এক করে সব তুলে নেব। তৈরি হয়ে গেল সুজি আর ডিমের স্ন্যাক্স। এই রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন,
পারলে বন্ধুদের সাথে শেয়ারও করবেন, আর আমার চ্যানেলের নতুন নতুন রেসিপির আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।